हेलो फ्रेंड्स, वेलकम बैक टू योर ओन यूनिक चैनल दैट इज कन्सेप्चुअल स्टडी प्लैटफॉर्म। बंधुरा एक्सट्रा इम्पोर्टेंट वाइटल अपडेट हम देखे नब्बे, मोस्ट इम्पोर्टेंटली स्टार्टिंग करेंगे एज यूजुअल पश्चिम बर्धमान आसानसोल कोर्ट इंटरव्यू दिए। हाथे और कैकटा दिन मात्र समय और मैक्सिमाम कैंडिडेट जॉइंट 19 तारीख के तुम्हारे स्टेनो इंटरव्यू आरम्भ हो और LDC 25 तारीख के आरम्भ हो। सूतरा देखे नब 9 नम्बर क्लास एर आगे हमारे ह्यूज क्लास अपलोडेड हो गए, अवश्य देखे नब्बे वाइटल क्लास आरम्भ हो गए। और CPT सम्बन्धे हमें बोले दिए को चिंता नहीं, नर्माली बेसिक जिन जिज्ञेस करेंगे। चलो बंधुरा स्टार्ट करा जाएगा, जरा फार्स्ट टाइम देखो तरह 8599798039895 कॉल एज वेल एज व्हाट्सएप करो। मैक्सिमाम कैंडिडेट जॉइंट इंटरव्यू सक्सेसफुली कंडक्ट करानो होच्छे। और देखना बंधुरा एर साथे साथे तुम्हारे दिए दिए IBB वैकेंसी रिलीज कर दिए, IBB अनेक दिन धरे कैंडिडेट क्वेरी छिलो, IBSEIO फाइनल रिजल्ट रिलीज कर दिए। मेनी मेनी कंग्रेचुलेशंस जरा जरा सिलेक्टेड होले। एर साथे ESIC UDC मार्क्स लिस्ट रिलीज कर दिए, मार्क्स तुम्हारा देखे नेबे इंडिविजुअल मार्क्स दिए दिए। एर साथे आमरा देखे नेबो LDC सफाई वाला और स्टेनो की वैकेंसी रिलीज करेछे। एबं एज यूजुअल क्वेरी सर WBP एक्साइज कन्स्टेबल रेजल्ट कब बेरोबे, मेन्स रेजल्ट आमरा सेटाओ अपडेट देखे नेब। आर जरा फार्स्ट टाइम देखछो ताई जोन्नो यू कैन जॉइन इन द टेलीग्राम ग्रुप अर्थात कन्सेप्चुअल स्टाडी ग्रुप, जार लिंक तुम्हारा डिस्क्रिप्शन बक्से पे जाबे। जा जा किछु अफिशियल अपडेट PDF एवं विस्तारित लिंक प्रोवाइड कर देवा। अपार्ट फ्रम दिस तुम्हारा व्हाट्सएप ग्रुपे जॉइन होते पारो, जार नाम कन्सेप्चुअल स्टाडी ग्रुप। चलो बंधुरा आर देरी ना करे प्रथमेई इंटरव्यू डिस्कशन करब, तारपर आमरा कि कि अपडेट एवं कि कि रेजल्ट बेरोबे सब किछु देखब। चलो बंधुरा देखे नाओ, एखाने लेखाई आछे LDC स्टेनो एवं मैक्सिमाम कैंडिडेट जॉइंट एवं सक्सेसफुलि इंटरव्यू चलछे। देखे नाओ 9 नम्बर क्लास आजके डिस्कशन करब, एर आगे अवश्यई क्लासगुलो दिए देखे निओ एवं तोमरा सक्सेस होबेई, ठीक आछे। देखे नाओ तुम्हारे सक्सेस देवे धरा। देखे नाओ इंटरव्यू स्टार्ट्स होच्छे 19 तारीख थेके, आर हाते कयेकटा दिन समय 19 एप्रिल, आर तुम्हारे LDC अर्थात लोअर डिविशन क्लास 25 एप्रिल थेके स्टार्ट होच्छे। चलो बंधुरा ए समस्त जिनिस तो आमरा देखबो, तार आगे एज यूजुअल आमरा आगेर क्विकली रिक्यापगुलो देखे नेब, भालो करे देखे नेबे बंधुरा। आर एकटा कथा, तोमरा कम्प्यूटारेर बेसिक जिनिसगुलो देखते थाको एबं प्रफिशियन्सि टेस्ट अर्थात कोनो जे समस्त जिनिस MCQ टाइपेर सेगुलो आमि बोलेई दियेछिलाम, एबं एक्सेल पावर पॉइंट एबं माइक्रोसफ्ट वार्ड प्रेजेंटेशन सेइगुलो एकटु प्र्याक्टिस करते थाको, कोनो असुविधा होबे ना, जस्ट क्वालिफाइं इन नेचार। আর তোমাদের অবশ্যই কিন্তু ইন্টারভিউ ভালো করে দিতে হবে, অর্থাৎ পার্সোনালি টেস্ট, যেটার মার্কস যোগ হবে প্লাস তোমাদের যে মেন্স পরীক্ষা হয়েছিল তার মার্কসটা, এই দুটোই কিন্তু মার্কস কিন্তু ফাইনাল মেরিট লিস্টে তোমায় জায়গা করে দেবে। চলো বন্ধুরা এই রকম ক্লাস হয়ে গেছে, অলরেডি আপলোডেড হয়ে গেছে, দেখে নাও 7-8 অলরেডি ক্লাস ডিসকাস হয়ে গেছে। দেখে নাও লোয়ার ডিভিশন ক্লার্কের বাংলা প্রতিশব্দ কী এখানে লেখাই আছে, আমি একটু ফাস্ট বলেছি কারণ এইগুলো অলরেডি ডিসকাস। কোর্ট ক্লার্ক LDC ডিউটিস অ্যান্ড টাস্ক কী, হাইকোর্টের মধ্যে 3টি বিভাগ কী কী এখানে লেখা আছে, আদালতে বেঞ্চ কী কী, দেখে নাও এই রকম কোশ্চেনের PDF দিয়ে দেওয়া হচ্ছে। এবং লাস্ট মিনিটের জন্য অবশ্যই জয়েন হয়ে যাবে, আর হাতে বেশি সময় নেই। কে ডিফারেন্স বিটুইন স্টেনোগ্রাফার অ্যান্ড স্টেনো টাইপিস্ট, মধ্যে ডিফারেন্স, ফিউশন, ফ্যালাসি, ইকুইটি এবং সাধারণ আইন কি বলতে কি বোঝো। নেক্সট দেখে নাও কি বলা হয়েছে, আর্বিট্রেশন অর্থাৎ সালিস বলতে কি বোঝানো হয়েছে, ইংলিশটাও একটু কিন্তু দেখে যাবে বন্ধুরা, খুব ভাইটাল হতে চলেছে। দেখে নাও 7 নম্বর ক্লাস এইভাবে ডিসকাস হয়ে গেছিলো, ভালো করে তোমরা টাচে থাকবে এই কদিন এবং ভালো করে প্র্যাকটিস করতে থাকো, কারণ তোমরা যে এই পজিশানে চলে এসছো এবং তোমাদের খুব তাড়াতাড়ি জয়েনিংও হয়ে যাবে এরপরে, কারণ তোমরা বুঝতেই পারছো পশ্চিম বর্ধমান 2019 থেকে প্রক্রিয়া চলছে, সুতরাং তাড়াতাড়ি মিটিয়ে দেবে। দেখে নাও আদালতের স্টেনোগ্রাফারের ভূমিকা কী, লোয়ার ডিভিশন ক্লার্কের বেসিক রেসপন্সিবিলিটিস এবং ডিউটিস কী, মেজর এবং মাইনার কম্বাইন্ড করে দেওয়া আছে। স্থানীয় আদালত অর্থাৎ লোকাল কোর্টের রেজিস্ট্রার বলতে কী বোঝেন, আদালতে একটি উল্লেখ অর্থাৎ মেনশন বলতে কী বোঝানো হয়, তোমরা দেখতে পাবে মেনশন শব্দটা, দেখে নেবে আদালতে উল্লেখ করার পর কী হয়, একজন স্টেনোগ্রাফারের দায়িত্ব কী, ভেরি ভেরি ইউজফুল এবং পাংচুয়াল কোশ্চেন। দেখে নাও নেক্সট কোশ্চেন, নেক্সট PDF এবং ভিডিও আপলোড হয়ে গেছিলো এইরকমই, আমি জাস্ট একবার তোমাদের হাইলাইট করে দিচ্ছি, কোশ্চেনগুলোর সঙ্গে পরিচয় করে দিচ্ছি, ভালো করে দেখে নাও। আপনি বলতে পারবেন পশ্চিম বর্ধমানের জেলা জাজ কে আছেন, পশ্চিম বর্ধমান জেলা সম্বন্ধে তো দেখেই যাবে, ভালো করে দেখো এখানেও দেওয়া আছে। এর সাথে দেখে নাও কতগুলি জেলা আছে পশ্চিমবঙ্গে বর্তমানে এবং সর্বশেষ জেলা কী গঠিত ছিল, তার আগে 3টি জেলার নাম করুন, ভালো করে মুখস্থ করে নেবে। জেলা আদালতে পিয়নের ভূমিকা, সব রকম পোস্টগুলো দেখবে, বৃহত্তম হাইকোর্ট কী, বর্তমানে ভারতে কতগুলি উচ্চ আদালত আছে, আজকের ক্লাস 9 নম্বর ডিসকাশন করছি। দেখে নাও কারেন্ট চিফ জাস্টিস অফ ইন্ডিয়ান হুইচ নাম্বার, এখানে লেখাই আছে 48 চিফ। ওকে চলো বন্ধুরা নেক্সট ক্লাস, এইরকম ডিসকাশন হয়ে গেছিলো। দেখে নাও অল্টারনেটিভলি এখানে দেওয়াই আছে, মোস্ট পপুলার ইউনিভার্সিটি ইন আসানসোলের জিজ্ঞেস করেছে, আর কি বলেছে, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট কোর্ট কবে থেকে ফাংশন স্টার্ট করেছিল, হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি কলকাতার আর প্রথম প্রধান বিচারপতির নাম এখানে জিজ্ঞেস করেছে, তার সাথে দেখে নাও সুপ্রিম কোর্টে কতগুলি জাজ থাকতে পারেন এবং কে অ্যাপয়েন্ট করেন, আর দেখে নাও হাউ মেনি জাজেস আর দেয়ার ইন ডিস্ট্রিক্ট কোর্ট ইন ইন্ডিয়ায়, কতগুলো জাজ থাকতে পারেন। ওকে চলো বন্ধুরা নেক্সট ক্লাসও এইরকম ডিসকাশন হয়ে গেছে অলরেডি, দেখে নাও তোমরা কি বলা হয়েছে, সিভিল কোর্ট আর সেশন কোর্টের মধ্যে পার্থক্য কী, বাংলাগুলো অবশ্যই দেখবে, সুপ্রিম কোর্ট এস্টাবলিশমেন্ট আর কনস্টিটিউট হয়েছিল কোন ধারার অধীনে এবং কোন আর্টিকেলগুলো একটু দেখে নেবে, দায়রা কোর্ট বলতে কী বোঝানো হয় নিজের ভাষায় বলুন, এর সাথে সাথে দেখে নাও ফাইন দ্য কিউব রুট, এর নর্মাল ম্যাথগুলো দেখে নেবে, বেসিক যে ম্যাথ যেগুলো মুখে মুখে এবং প্র্যাকটিক্যালও করতে দিতে পারে কিছু একটা,
খুব বেশি চাপের দরকার নেই। ভারতের সুপ্রিম কোর্টের সবচেয়ে দীর্ঘ মেয়াদী মহিলা বিচারপতি, তোমরা বুঝতেই পারছো, ইন্টারভিউ অর্থাৎ ভাইবা অর্থাৎ পার্সোনালিটি টেস্টে যাদের বেশি মার্কস থাকবে তারাই কিন্তু মেরিট লিস্টের পক্ষে দাবিদার হয়ে যাবে। সুতরাং তোমাদের যে তুলনায় দেখেছে খুবই ভালো চান্স আছে, তোমরা ভালো করে প্রিপারেশন নাও এবং অবশ্যই সাকসেস পাবে। প্রথম মহিলা বিচারক যিনি সরাসরি বার কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে উন্নীত হয়েছিল, এখানে লেখাই আছে। চলো বন্ধুরা, নেক্সট ক্লাস এইরকম ডিসকাশন হয়ে গেছিলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো আজকের ফাইটার ক্লাস আমরা দেখবো 9 নম্বর ক্লাস। এর আগে আরও কিছু ক্লাস আছে, অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে এবং টেলিগ্রাম গ্রুপ অর্থাৎ কনসেপচুয়াল স্টাডি গ্রুপ যার লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পাবে, সেটাও জয়েন হয়ে যেত। সব কিছুর অফিসিয়াল আপডেট এবং পিডিএফ অলরেডি প্রোভাইডেড করে দেওয়া হয়েছে। ওকে, চলো নাও বন্ধুরা, দেখো আজকের ফার্স্ট ক্লাস ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোর্ট রুমে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে, মোস্ট ইম্পর্টেন্ট এন্ড ইউনিক পার্সন কোর্ট রুমের মধ্যে কে, দেখে নাও। হোয়াইল দ্য জাজ ইজ ইম্পর্টেন্ট, আমরা জানি জাজ ইম্পর্টেন্ট ইন এনি ক্রিমিনাল কোর্ট রুম, দ্য অ্যান্সার ইজ দ্য কোর্ট পার্সোনেল, এর মধ্যে কে থাকেন, কোর্ট পার্সোনেল, তার মধ্যে ইনক্লুডিং স্পেসিফিক্যালি দ্য কোর্ট ক্লার্ক, কোর্ট রিপোর্টার অ্যান্ড দ্য বেলিফ। ওকে, তোমাদের স্পেলিংও কিন্তু জিজ্ঞেস করতে পারে, ওকে, ভালো করে কিন্তু দেখে যাবে। দ্য কোর্ট ক্লার্ক অ্যান্ড দ্য কোর্ট রিপোর্টার আর টাইড ফর দ্য মোস্ট ইম্পর্টেন্ট পার্সন ইন দ্য কোর্ট রুম, মনে রাখবে কোর্ট ক্লার্ক আর কোর্ট রিপোর্টার অনেক দায়িত্ব থাকে এবং ইম্পর্টেন্ট পার্সোনাল ফিগার। দেখে নাও বিচারে যা বলা হয়েছে তার সব কিছু আদালতের কোন সদস্য রেকর্ড করে, মানে কোন সদস্যের উপর দায়িত্ব থাকে রেকর্ড করার। দেখে নাও দ্য কোর্ট রিপোর্টার আদালতে প্রতিবেদক, আদালতে কক্ষে সাক্ষীর স্ট্যান্ডের কাছে বসেন এবং স্টেনোগ্রাফিক মেশিনে টাইপ করে বা ট্রায়ালের সময় যা বলা হয় বা সাক্ষ্য হিসেবে প্রবর্তিত সব কিছু রেকর্ড করেন। দিস বিকামস দ্য অফিসিয়াল রেকর্ড অফ দ্য ট্রায়াল। ওকে, চলো বন্ধুরা নেক্সট আপডেট, নেক্সট কোশ্চেন দেখে নাও। আইনি আদালতের সেটিংয়ে স্টেনোগ্রাফারের ভূমিকা কী? আইনি আদালত এখানে বলা হয়েছে কোর্ট মানে লিগাল, লিগাল প্রসিডিংয়ে দেখে নাও কোর্ট রিপোর্টার বা কোর্ট স্টেনোগ্রাফাররা আইনি কার্যক্রম এবং পাবলিক ইভেন্টে যা বলা হয় তা প্রতিলিপি করে, ঠিক আছে। ট্রান্সক্রাইব কোর্ট রুমে যা ঘটে তার সব কিছুর ওয়ার্ড ফর শব্দ ট্রান্সক্রিপশন একটি কঠিন কাজ এবং কোর্ট স্টেনোগ্রাফাররা স্টেনোটাইপ মেশিনের ব্যবহারে ব্যাপক প্রশিক্ষণ পান যাতে তারা এর সাথে তাল মিলিয়ে চলতে পারে। ওকে, প্রশিক্ষক ট্রেনিং পেয়ে যান, তাই যেন কোনো অসুবিধা হয় না। এর সাথে সাথে দেখে নাও বন্ধুরা, এইরকম কোশ্চেনের পিডিএফ দিয়ে দেওয়া হচ্ছে এবং ম্যাক্সিমাম ক্যান্ডিডেট জয়েন্ট অবশ্যই অফিস অফলাইন অনলাইন ইন্টারভিউ চলছে। দেখে নাও একজন কোর্ট কেরানির ক্লার্কের দায়িত্ব কী কী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আগেও ডিসকাশন হয়ে গেছে এলডিসি, দেখে নাও এইগুলোও মনে রাখবে। ক্লার্ক রেসপন্সিবিলিটিস, ওয়েলকাম ক্লায়েন্টস অ্যান্ড অফার দেম উইথ রিফ্রেশমেন্টস, আর ট্রান্সক্রাইব রেকর্ড ফ্যাক্টস অ্যান্ড ফাইল ডকুমেন্টস, মেনটেনিং ফাইলিং ডাটাবেস সিস্টেম অ্যান্ড ইনভার্টারি ইনভেন্টারিজ, অপারেট অফিস ইকুইপমেন্টস সাচ অ্যাজ ফটোকপিয়ার্স অ্যান্ড ফ্যাক্স মেশিনস, আর নেক্সট দেখে নাও কমিউনিকেট উইথ ক্লায়েন্টসের সঙ্গে কমিউনিকেশন অ্যান্ড এমপ্লয়িজ অ্যান্ড রেসপন্ড টু এনি কোয়ারিজ টু দ্য কমপ্লেন্টস অর কমপ্লেন্টস। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখে নাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইরকম ইউনিক কোশ্চেন এমসিকিউ টাইপের কোশ্চেনগুলো ভালো করে দেখবে। 2027 সালে ভারতের প্রথম মহিলা প্রধান বিচারপতি হিসেবে কাকে ধরা হয়েছে বা কাকে ঠিক করা হয়েছে, অনুমান করা হয়েছে? বিভি নগর থানা। ওকে, ভালো করে মনে রাখবে এগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, বিভি নগর থানা। দেখে নাও জেলা জাজরা কী করেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জেলা জাজ অর্থাৎ ম্যাজিস্ট্রেটের আদালত ফৌজদারি মামলা, যুবকদের মামলা এবং ম্যাজিস্ট্রেট আদালতে কিছু দেয়ানি মামলা শুনানি করেন। তারা পারিবারিক আদালতে মামলা শুনানির জন্য অনুমোদিত হতে পারেন। কেউ কেউ প্রত্যাপন প্রক্রিয়া এবং সন্ত্রাসী মামলা মোকাবিলা করার জন্য অনুমোদিত। তারা কারাগারের বিচারক হিসেবেও বসতেও অনুমোদিত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরকম চ্যালেঞ্জিং পোস্টে পিড়িয়ে পেতে এবং আমাদের সাথে লাইভ ইন্টারভিউ অনলাইন অফলাইন ক্লাস করতে অবশ্যই কল করে নিও। আর বেশি ক্লাস আসবে না, কারণ তোমাদের ইন্টারভিউ সামনে চলে এসছে। দেখে নাও 8777-3085-99-8038-9095 কল অ্যাজ ওয়েল অ্যাজ হোয়াটসঅ্যাপ করতে পারো ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের মতো। দেখে নাও অনেক দিনের প্রক্রিয়া শেষ হলো এবং ক্যান্ডিডেটের প্রতীক্ষার অবসান ঘটে গেল। ইন্টেলিজেন্স ব্যুরো ফাইনাল মেরিট লিস্ট চলে এসেছে, ফাইনাল রেজাল্ট অফ ACIO2 আর গ্রেড 2। দেখে নাও এক্সিকিউটিভ এক্সাম 2020 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের যে পুরোপুরি স্কেডিউল হয়েছিল দেওয়া ছিল, দেখো কবে কি এক্সাম হয়েছিল। এর সাথে সাথে ইন্টারভিউর উপর বেস করে ফর দ্য পোস্ট অফ ACIO এক্সিকিউটিভ দ্য ক্যান্ডিডেটস উইথ ফলোয়িং রোল নাম্বারস হ্যাভ বিন সিলেক্টেড ফর অ্যাপয়েন্টমেন্ট টু দ্য পোস্ট অফ ACIO। দেখে নাও কারা কারা সিলেক্টেড হয়েছে, মেনি মেনি কনগ্রাচুলেশনস। দেখে নাও এখানে আন্ডার প্রত্যেকটা দেওয়া হয়েছে মেরিট লিস্ট কী দেওয়া আছে, ফর দ্য কনভেনিয়েন্স অফ ক্যান্ডিডেট দ্য রোল নাম্বার আর গিভেন ইন অ্যাসেন্ডিং অর্ডার। দেখে নাও ক্যান্ডিডেটের সুবিধার্থে অ্যাসেন্ডিং অর্ডার অর্থাৎ ছোটো থেকে বড় ওয়াইজ অ্যাসেন্ডিং অর্ডারে সাজিয়ে দেওয়া হয়েছে রোল নাম্বার, দিজ আর নট ইন অর্ডার অফ মেরিট, এই রোল নাম্বারগুলো কিন্তু অর্ডার অফ মেরিট ওয়াইজ নেই। ওকে, জাস্ট দেখে নেবে তোমাদের রোল নাম্বারটা, এখানে সার্চ করে নিতে পারো, নয়তো আমি পিডিএফ দিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপ যার নাম কনসেপচুয়াল স্টাডি গ্রুপ, সেখান থেকেও দেখতে পারো। দেখে নাও এখানে ইউআর ক্যাটাগরির রোল নাম্বার দেওয়া আছে, তার সাথে ওবিসি আছে,
এর সাথে সাথে দেখে নাও, এই হচ্ছে তোমাদের পুরোপুরি লিস্ট, 10 পাতা লম্বা পেজের পিডিএফ আছে, ঠিক আছে। ক্যাটাগরিগুলো পাশে মেনশন আছে, তোমরা দেখে নিতে পারবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মেনি মেনি কনগ্রাচুলেশনস, তোমাদের অনেক দিনের প্রতীক্ষার অবসান ঘটলো, দেখে নেবে। এখানে দেখো ইডব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেট, এখানে টোটাল লিস্ট দেওয়া আছে, এগুলো একটু লক্ষ্য করবে। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটের লিস্ট দেওয়া আছে, তোমাদের নেক্সট প্রসেসিংও এবং জয়েনিংও খুব তাড়াতাড়ি হতে চলেছে, দেখে নাও। এর সাথে এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেটেরও লিস্ট দেওয়া আছে, তার সাথে এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট লিস্ট ভালো করে দেখে নেবে তোমরা। এর সাথে সাথে দেখে নাও পুরস্কার দেওয়া আছে, ঠিক আছে। এবার দেখো লাস্ট প্যারাগ্রাফ ইম্পর্টেন্ট, ইট মে অলসো বি ক্ল্যারিফাইড হিয়ার দ্যাট মিয়ার কোয়ালিফিকেশন টিয়ার 1 টিয়ার 2 অ্যান্ড ইন্টারভিউ সাবমিশন অফ এফ অ্যান্ড এসএসকিউ ডাজেন্ট কনফার এনি রাইট টু দ্য ক্যান্ডিডেট টু ক্লেম হিজ অর হার ক্যান্ডিডেচার ফর দ্য পোস্ট অ্যাজ ইউজুয়াল দ্য ফাইনাল সিলেকশন ইজ ফর দ্য সাবজেক্ট টু। এরপরেও কিন্তু তোমাদের কাজ বাকি আছে, কীরকম কমপ্লিশন নর্মাল যেমন হয়, কমপ্লিশন অফ ক্যারেক্টার অ্যান্ড অ্যান্টিসিডেড ভেরিফিকেশন, যেগুলো ভেরিফিকেশন হবে, মেডিকেল এক্সামিনেশন, ফুলফিলমেন্ট অফ আদার এলিজিবিলিটি কন্ডিশন ইন টার্মস অফ এজ লিমিট, কোয়ালিফিকেশন অ্যান্ড ক্যাটাগরি, যেগুলো তোমাদের পার্সোনাল ডকুমেন্টেশন হবে। ওকে ফ্রেন্ডস, চলো বন্ধুরা নেক্সট আপডেট দেখে নাও। তোমরা অবশ্যই চেক করে নেবে ইএসআইসি ইউডিসি ফেজ 1 মার্কস লিস্ট দিয়ে দিয়েছে, দেখে নাও। ডেট অফ এক্সাম 19/3/2022 যে এক্সাম, দেখে নাও টোটাল মার্কস দেওয়া আছে, নেম অফ ক্যান্ডিডেট, রোল নাম্বার দেওয়া আছে, সেই অনুযায়ী তোমরা ফলো করে নেবে। এখানে 1924 পেজের লম্বা পিডিএফ আছে, আমি আর পুরোপুরি দেখাচ্ছি না, দেখে নাও। কার মার্কস 0, কার মার্কস 9 to 1.75, কার মার্কস 121.75, আপ ডাউন করেছে অ্যাজ ইউজুয়াল, কারণ অনেক ক্যান্ডিডেট, তোমরা দেখে নাও সবাই মার্কস দিয়ে দিয়েছে। তোমরা একটা সুবিধা কী পাবে, তোমাদের কতটা ইম্প্রুভমেন্ট হয়েছে বা ডিক্রিমেন্ট হয়েছে তোমরা একটু দেখে নিতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে 1924 পেজের লম্বা পিডিএফ, দেখে নাও, এখানে পরিষ্কার লিস্ট দেওয়া আছে, আমি পুরোপুরি লিস্টটা তোমাদের দিয়ে দেবো, ইউডিসি ফেজ 1 লিস্ট, ওকে। চলো বন্ধুরা তোমরা দেখে নাও, একটু মিলিয়ে নাও, কারণ অনেক পেজে লম্বা পেজের পিডিএফ আছে। ওকে ফ্রেন্ডস, চলো বন্ধুরা কী ভ্যাকেন্সি বেরিয়ে গেছে আমরা দেখে নেবো। অনেক রকমের ভ্যাকেন্সি আছে, স্টেনো আছে, স্টেনোগ্রাফার আছে, এলডিসি আছে, ম্যাসেঞ্জার আছে, ড্রাফটি মানে ড্রাফট্রি আছে, সাফাইওয়ালা আছে, গার্ডেনার আছে। এটা কিসের জন্য দেখে নাও, হেডকোয়ার্টার বেঙ্গল সাব এরিয়া, এখানে বলেই দিয়েছে, ভালো করে দেখবে। দেখে নাও কী বলেছে বন্ধুরা, অ্যাপ্লিকেশনস আর ইনভাইটেড ফ্রম ইন্ডিয়ান সিটিজেন্স ফর দ্য ফলোয়িং পোস্ট ইন হেডকোয়ার্টার বেঙ্গল সাব এরিয়া অ্যান্ড হেডকোয়ার্টার ইস্টার্ন কমান্ডের, নাম্বার অফ পোস্ট লাইকলি টু চেঞ্জ, এই পোস্ট কিন্তু কমাবাড়া হতে পারে। দেখে নাও এখানে কী কী বলে দিয়েছে, সব কিছু, পে স্কেল, এজ লিমিট কিন্তু 18 থেকে 25 বছর আছে তোমাদের স্টেনোর জন্য, প্রত্যেকটা পোস্ট ওয়াইজ বলে দিয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশান 12 পাস, দেখে নাও জেনারেল কত ভ্যাকেন্সি আছে, নাম্বার অফ পোস্ট কত আছে, মোরাললেস পোস্ট আছে, যার যেটা আছে। এলডিসি দেখে নাও 8টা পোস্ট আছে এখানে, এর সাথে সাথে দেখে নাও তোমাদের একটু টাইপিংও চাই, 35 ওয়ার্ডস পার মিনিট এখানে দেওয়া আছে, ম্যাসেঞ্জারে 15টা আছে, ম্যাট্রিকুলেশন পাস, আর সাথে সাফাইওয়ালা আছে 3টে পোস্ট, ওকে, আর সাথে গার্ডেনার আছে। এখানে পরিষ্কার বলেছে ইন্টারেস্ট ক্যান্ডিডেট উইল সাবমিট অনলি টাইট অ্যাপ্লিকেশন A4 সাইজে পেপারে করবে বাই অর্ডিনারি পোস্ট অনলি টু হেডকোয়ার্টার অফ বেঙ্গল সাব এরিয়া, এখানে দিয়েই দিয়েছে কোথায় পাঠাতে হবে, লাস্ট ডেট ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই যে অ্যাপ্লিকেশন হয়েছিল এখানে 21 দিনের মধ্যে তোমাদের করতে হবে, ঠিক আছে। লাস্ট ডেট অফ রিসিপ্ট অফ অ্যাপ্লিকেশন ইজ 21 ডেজ ফ্রম দ্য ডেট অফ পাবলিকেশন অফ দিস অ্যাডভার্টাইজমেন্ট, এই অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হওয়ার 21 দিনের মধ্যে তোমরা পাঠাবে। কী কী হবে দেখে নাও, রিটেন টেস্ট উইল ইনক্লুড কোশ্চেন অন কার মধ্যে কার বেসিস হবে, দেখে নাও, জেনারেল ইন্টেলিজেন্স আর রিজনিং থাকবে, এইরকম বেস। এই পুরো পিডিএফটা আমি দিয়ে দেবো, তোমরা একটুখানি ভালো করে দেখে নেবে। এখানে দেখে নাও গাইডলাইন্সও দেওয়া আছে, এখানে কী দেওয়া আছে, একটা স্যাম্পেল দেওয়া আছে, অ্যাপ্লিকেশন ফর্ম ফর দ্য পোস্ট অফ, কোন পোস্টের জন্য ছাড়তে হবে তোমরা টিক দিয়ে ভালো করে দেবে, ওকে। দেখো বন্ধুরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর যেন ভালো করে করবে, যেন কোনো অসুবিধা না হয়। এর সাথে দেখে নাও আইবির একটা কী ইম্পর্টেন্ট দিয়ে দিয়েছে, ইন্টেলিজেন্স ব্যুরো অ্যাসিস্ট্যান্ট সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফিসার গ্রেড 2 আর টেকনিক্যাল এক্সাম 2022, এটা টেকনিক্যাল এক্সাম, ডেসক্রিপশন অফ পোস্ট দিয়ে দিয়েছে, আমি পুরো পিডিএফ তোমাদের দিয়ে দেবো, তোমরা একটুখানি দেখে নিতে পারবে। দেখে নাও লেভেল সেফ, হিউজ স্যালারি আছে লেভেল 7-এ, 44,900 থেকে 142,400, ওকে। প্রজেক্টেড ভ্যাকেন্সিও তোমরা দেখে নিতে পারবে, কোনটার কী আছে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি আর ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন, আমি পুরো পিডিএফ তোমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে, ওকে ফ্রেন্ডস। এই হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর একটা কথা দেখে নাও, ক্লোজিং ডেট আছে কিন্তু 7/5/2022, তার আগে ছেড়ে দেবে। দেখে না বন্ধুরা WB কন্টিনিউ করে দিয়েছে, স্যার এক্সাইজ মেন্স তো অনেক দিন হলো মোরাললেস, কিছু অনেক মাসই হয়ে গেল, কিন্তু এখনও তো রেজাল্টের কোনো ইঙ্গিত পাচ্ছি না বা কবে বেরোবে। বন্ধুরা দেখো, সান্ত্বনা দেওয়ার মতো CSP কিছুই বলে না, তবে তোমাদের প্রক্রিয়া শেষের দিকে চলে এসছে এবং প্রসেস ভালোই হচ্ছে, কারণ তোমরা জানো এরপরই তোমাদের ইন্টারভিউ হবে, খুব বেশি দিন টাইম পাওয়া যাবে না, সুতরাং সেই বুঝেই তোমরা প্রিপারেশান নিতে থাকো, কারণ এক্স্যাক্ট ডেট যদিও না বলা থাকে, মাস কিন্তু ভাইটাল হতে চলেছে এই মাস, ঠিক আছে, এপ্রিল, উইদিন মে লাস্ট কিন্তু ইন্টারভিউ হয়ে যাওয়ার প্রবণতা, যে প্রসেস
চলছে প্রসেস কিন্তু খুবই ফাস্ট চলছে এবং WBP চাইবে যে তাড়াতাড়ি রিলিজ করে দিয়ে ইন্টারভিউ নিয়ে নেওয়া কারণ সব প্রসেসিংই প্রায় যেগুলো বাকি আছে সেগুলো যেমন এর সাথে অনেক ক্যান্ডিডেট কোয়ারিজ আর WBCF এবং WWCD এবং সাব ইন্সপেক্টর কবে রেজাল্ট আসতে চলেছে বন্ধুরা সব ধাপে ধাপে আসবে তোমরা WBC WWCD ভালো করে প্রিপারেশন নিতে থাকো CF এর রেজাল্টও কিন্তু তুঙ্গে চলে এসেছে এবং প্রসেসিং প্রায় কমপ্লিটের দিকে চলে এসেছে ওকে ফ্রেন্ডস চলো বন্ধুরা বেস্ট উইশেস ভিডিও ফলো করো এবং ফুড ফায়ারেরও আপডেট আসছে।